নমস্কার বন্ধুরা, আমি বাপি বার্ডস উইথ বাপি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আবারও একটা আমি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো বন্ধুরা, এটা পুরোপুরি সেল পোস্ট। এটা মূলত লাভ বার্ড, হাই মিউটেশন লাভ বার্ড, তারই একটা সেল পোস্ট। এখানে বিভিন্ন ধরনের হাই মিউটেশনের আপনারা লাভ বার্ড দেখতে পাচ্ছেন, ফিশার অফলাইন, যেগুলোতে সবগুলো পাখির মধ্যে একটা কোনো কিছু একটা স্প্লিট আছে, হ্যাঁ, এবং ব্লু অফলাইন, এছাড়া ক্রিমিনো, বিভিন্ন ধরনের লাভবার্ড আছে। যাই হোক, লাভবার্ড সম্বন্ধে আমার অতটা মিউটেশন সম্বন্ধে অতটা জানি না, এর আগের ভিডিওতেও আমি বলেছি। তো আপনারা এই যে লাভবার্ডগুলো দেখাচ্ছি, সেগুলো দেখে আপনাদের যদি কারো প্রয়োজন হয় তাহলে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বারের সাথে যোগাযোগ করবেন। এবং এই ভিডিওটি আমাকে পাঠিয়েছে মূলত হোয়াটসঅ্যাপে। এই ভিডিওটি পাঠিয়েছে আপনার মালদা ডিস্ট্রিক্টের, আমি যে আগের ভিডিওগুলো করেছিলাম মালদা ডিস্ট্রিক্টের, সেই ফার্ম থেকেই অমিত আলীর ভাই, এমডি আলম আলী। তো ওনার নাম্বারটা আমি ভিডিওর শেষে আপনাদের সাথে শেয়ার করে দেবো। এবং আপনাদের যদি কোনো পাখি, যে কোনো মিউটেশনের যে কোনো পাখি আপনারা যদি নিতে চান আর কি, লাভবার্ডের মধ্যে, এই যে এখানে খুব ভালো বাচ্চা বিভিন্ন ধরনের পাখি আছে। মানে লাভবার্ড সম্বন্ধে তো আমি আগেই বলছি, আমার কোনো ধ্যান ধারণা নেই, জাস্ট আমার চ্যানেলে এটা সেল পোস্ট করছি আর কি। ওনার সাথে আপনারা যোগাযোগ করে নিন। যদি কোনো ধরনের লাভবার্ড আপনাদের পছন্দ হয়ে থাকে, কোনো রকম মেল ফিমেল যাই হোক, যার যেটা মানে দরকার আর কি, আপনারা ওনার সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো খুব বেশি দেরি করবেন না, কারণ এগুলো হাই মিউটেশনের লাভবার্ড আর কি, বেশ ভালো চাহিদা আছে। হ্যাঁ, বর্তমানে যে লাভবার্ড সম্বন্ধে মার্কেট পড়ে গেছে, একটা রব চলছে। মূলত সেগুলো ধরেন, যেগুলো একদম কমা লাভবার্ড আর কি, সেই সব লাভবার্ডগুলো হয়তো মার্কেটে দাম পড়ে গেছে ঠিকই, কিন্তু হাই মিউটেশন লাভবার্ডের এখনও মার্কেটে ভালো ডিম্যান্ড আছে। তো আপনাদের আমি নাম্বারটা শেয়ার করছি। তো শেষে আপনারা ফোন করে লাভবার্ডগুলো সমস্ত কিছু দেখে নেন আপনারা, তারপরে শেষে একদম ফোন নাম্বারটা নিয়ে আপনারা ফোন করবেন।